বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয় কেন? কখন থেকে এই নিয়ম চালু হয়েছে? যখন আদম আলাইহিস ইসলামের দেহে রূহ প্রবেশ করানো হয়েছিল, তখন রূহ ভিতরে প্রবেশ করা মাত্রই আদম আলাইহিস ইসলামের দেহ নড়ে উঠল এবং সাথে সাথে একটা হাঁচি আসলো। তখন আদম আলাইহিস ইসলাম বললেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকুল্লাহ বলতে হয় কেন? আদম আলাইহিস ইসলামের দেহে যখন রূহ প্রবেশ করানো হয়েছিল, তখন হাঁচি আসায় আলহামদুলিল্লাহ বলেছিলেন। ঠিক তখনই আল্লাহ তাআলা বলেছিলেন ইয়ারহামুকুল্লাহ, অর্থাৎ তোমাদের প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। আলহামদুলিল্লাহ এবং ইয়ারহামুকুল্লাহ বলা কখন এবং কিভাবে চালু হয়েছে? হযরত আদম আলাইহিস ইসলামকে সৃষ্টির পর যখন উনার দেহে রূহ প্রবেশ করানো হয়, তখন রূহ দেহের ভিতরে প্রবেশ করা মাত্রই হযরত আদম আলাইহিস ইসলামের দেহ নড়ে উঠল এবং সাথে সাথে একটা হাঁচি আসলো। তখন আদম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। ঠিক তখনই আল্লাহর তরফ হতে জবাব আসলো ইয়ারহামুকুল্লাহ, অর্থাৎ তোমাদের প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। ওই দিন হতে আদম আলাইহিস সালাম ও তার বংশধরদের মধ্যে এই প্রথা বা নিয়ম চিরদিন জারি রয়েছে এবং ভবিষ্যতেও তা থাকবে। অর্থাৎ কেউ হাঁচি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ এবং যে শুনে সে বলে ইয়ারহামুকুল্লাহ।